আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেসিপিস বাই সামিয়া। আজকে চলে আসলাম আরও নতুন একটা রেসিপি নিয়ে। নাস্তা, এটা কিন্তু বিকেলবেলা আমাদের চায়ের সাথে খুবই প্রয়োজনীয় একটা খাবার। তো এক এক দিন যদি এক এক ধরনের নাস্তা তৈরি করে আমরা পরিবেশন করি তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই নাস্তাটা খাওয়ার পর আপনি এর আগে যত নাস্তা খেয়েছেন সব কিছুর স্বাদই ভুলে যাবেন। এমন একটি নাস্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিনের নতুন নতুন আরও মজার মজার রেসিপি পেতে। তো চলুন শুরু করা যাক। একটা পাত্রের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। তো আটা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারবেন, তো আমি আটাটাই নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এই তেলটা দেওয়ার কারণে ডোটা যেরকম সফট হবে আর নাস্তাটাও কিন্তু ওরকম সফট আর ক্রিস্পি হবে। তো যার কারণে একটু তেলটা বেশি পরিমাণ ব্যবহার করে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে হাত দিয়ে ময়দাটাকে এরকমভাবে ঘষে ঘষে তেলের সাথে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু ময়দাটার কালারও চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু হাত দিয়ে মুঠ করলেই দলা পেকে যাচ্ছে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম 1/2 কাপ পরিমাণ গরম পানি। তো এটা একেবারে অতিরিক্ত ফুটন্ত গরম না, কিন্তু এটা গরম। আমি হাত দিলে কিন্তু এটা গরম অনুভব হয়। তো এখানে আমি আরও 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই পানিটা দিয়ে ভালোভাবে আমি ময়দাটাকে ম্যাশ করে নেব। তো খুব সুন্দরভাবে সফট একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটা কতটা সফট হয়েছে, আপনারা হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এরকমভাবে ভালোভাবে ডোটাকে মথে নিতে হবে। তো এবার ডোটাকে আমরা সাইডে রেখে দেব। আর ভিতরের পুরটা তৈরি করার জন্য আমরা এখানে কিছু পেস্ট্রির শীট ভেজে নেব। তো সমোসা তৈরি করতে যেই শীটগুলো আমরা ব্যবহার করি সেই শীটগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। আর এই শীট কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে পেস্ট্রি শীটগুলো দিয়ে দিচ্ছি। এটাকে সমোসা বা রোলের শীট বলা হয়। তো এগুলোকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ক্রিস্পি এবং মুচমুচে করে ভেজে নেব। তো আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। একটা পর্যায়ে ভাজতে ভাজতে এগুলোর কালার চেঞ্জ হয়ে আসবে, সেই পর্যায়ে আমরা এগুলোকে তুলে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এবার আমরা ভিতরে যেই পুরটা দিয়েছিলাম সেটাকে তৈরি করে নেব। তো তার জন্য আমাদের এখানে লাগবে 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। আর এখানে আমরা অ্যাড করব প্রায় 8 থেকে 7টার মতো কাঁচামরিচ কুচি। আরও অ্যাড করব স্বাদ মতো লবণ। অ্যাড করে দেব শুকনো মরিচের গুঁড়া। এখানে আমি 1 টেবিলের একটু কম পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে এবার আমরা এর মধ্যে যেই পেস্ট্রি শিটগুলো ছিল সেগুলোকে ভেঙে ভেঙে ঝুরঝুরে করে ব্যবহার করব। পেস্ট্রি শিটগুলোকে খুব ভালোভাবে একটু ঝুরঝুরে করে ভেঙে দিতে হবে। আর এটা সাবধানে ভাঙবেন, এটা কিন্তু হাতের মধ্যে লেগে যায়। তো যেহেতু ভাজার পরে এটা অনেকটা ক্রিস্পি হয়েছে, হাত দিয়ে ভাঙতে একটু কষ্ট হচ্ছে। তো আপনারা চাইলে অন্য কিছু দিয়েও ভেঙে দিতে পারেন। তো আমি হাত দিয়েই ভেঙে দিচ্ছি। তো খুব ভালোভাবে এগুলোকে ভেঙে দিয়ে দিব আর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ঝুরঝুরে করে ভেঙে দেওয়ার পর সবগুলোকে একসাথে হাত দিয়ে মেখে নেব। তো এটা কিন্তু আমাদের রেডি। তো পুরটা রেডি করার পর আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প কিছুটা পরিমাণ ডো আমরা নিয়ে নেব।
আর একটা রুটি তৈরি করে নেব। তো আমি অল্প কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নেব। আমরা যেই রেগুলার রুটি তৈরি করি সেইভাবে আমরা রুটি তৈরি করে নেব, কিন্তু রুটির সাইজটা একটু ছোট হবে। তো উল্টে পাল্টে ভালোভাবে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এর পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম যে রেগুলার রুটি তৈরি করি সেই অনুপাতেই হবে। এবার আমি এখানে যে পুরটা রেডি করে রেখেছিলাম রুটিটার মাঝখান বরাবর সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। তো পুরটা দেওয়ার পর আমরা এটাকে ভাঁজ দিয়ে নেব। তো আমরা যে মোগলাই পরোটা তৈরি করার সময় যেভাবে রুটিটাকে ভাঁজ করে থাকি সেইভাবে আমি ভাঁজ করে দেব। দুই পাশ থেকে ভাঁজ করে দিয়ে এভাবে একটু জোড়া লাগিয়ে দেব, না হলে কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে। তো আর এই পাশটা জোড়া লাগানোর সময় আমরা পানি ব্যবহার করব। তো হাতটাকে পানির মধ্যে একটু ভিজিয়ে এরকমভাবে জোড়া লাগিয়ে দেব, যাতে এটা ভাজার সময় আর ছুটে না যায়। খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হাতটা সামান্য একটু পানির মধ্যে ভিজিয়ে আমি এরকমভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু বেলুন দিয়ে হালকাভাবে একটু বেলে দিচ্ছি। এটা কিন্তু বেশি ভারী জাতা দিয়ে বেলা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা ভিতর থেকে যে পুরটা আমরা ভরেছিলাম সেটা কিন্তু বাহিরে চলে আসবে। তো এখানে আমি আরও একটা রুটি নিয়ে নিয়েছি, একইভাবে এই নাস্তার শেপটাও আমি দিয়ে দেব। নাস্তাটার ভিতরে একটু বেশি পরিমাণে পুর ভরার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে। তো আমি পুরটা ভরে আবারও এটার চারিপাশে পানি লাগিয়ে দিচ্ছি। তো এরকমভাবে দিলে একটু বেশি ভালো হয়, এটা ছুটে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকে। তো আমি চারিপাশে পানি লাগিয়ে দিয়ে এটাকে আবারও সিল করে দিচ্ছি। একইভাবে এই নাস্তার শেপটাও আমি দিয়ে দিচ্ছি। এই প্রসেসে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। আর এই নাস্তাটা তৈরি করা কতটা সহজ সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো একইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এবার যেই তেলে আমরা সমোসার শিটগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দেব। তো তেলটাকে বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলেই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলার মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভিতরের পুরটা আমরা কাঁচা অবস্থায় ভরেছি, ওটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না আর খেতে ভালো লাগবে না। তো যার কারণে এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে ভিতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর উপরটাও সুন্দর একটা কালার চলে আসে এবং ক্রিস্পি হয়ে যায়। তো এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে ভিতরটা কাঁচা না থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন ওই পাশটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমরা এটাকে উল্টিয়ে দিচ্ছি, আবারও কিন্তু এটাকে সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে। তো দুইটা পাশেই যখন একই রকম কালার চলে আসবে সেই পর্যায়ে আমরা এগুলোকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। একইভাবে আমি সবগুলোকেই ফ্রাই করে নেব। তো আমি সবগুলো নাস্তায় ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আমি আপনাদেরকে একটা কেটে শেয়ার করছি যে ভিতরের পুরটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে কিনা। টিপ টিপ বৃষ্টিতে এরকম ধোয়া ওঠা একটা নাস্তা কিন্তু চায়ের সাথে পরিবেশন করলে বিকেলটা একদমই জমে যাবে।
তো আশা করছি আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আর আপনি আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিদিনের মজার মজার রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনারা একটা সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আজকে এই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।